আজকে আমি ৳২৫০০ র মধ্যে বেস্ট একটি মেকানিক্যাল কিবোর্ড নিয়ে কথা বলব। যেই কিবোর্ডের বিল্ড কোয়ালিটি সহ ওভারঅল আমার কাছে অনেক ভালো লেগেছে। আজকে আমরা কথা বলব Rodital G98 কিবোর্ডটি নিয়ে এবং এটিতে এমন কি ফিচার আছে যেটির কারণে আমার এত ভালো লেগেছে। ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি আমি কোনো ব্র্যান্ড প্রমোটর না। এমনকি আমাকে কোনো প্রমোশনাল পেও করা হয়নি। আরে! আজকে যে কিবোর্ডের রিভিউ আপনাদের সাথে শেয়ার করছি, এই বাজেট অনুযায়ী এই কিবোর্ডের কোয়ালিটি অনেক ভালো। পাশাপাশি আমি এই কিবোর্ডের ভালো এবং খারাপ দিক নিয়ে কথা বলব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি আছি লাবিব হাসান এবং আপনারা দেখছেন ডিজিটাল হেভেন উইথ লাবিব। আনবক্সিং এর মাধ্যমে ভিডিওটা শুরু করব। শুরুতেই ব্রিজট্রনিক্স থেকে অর্ডার করা রিসিপ্টটি পেয়ে গেলাম। এই হচ্ছে আমাদের কিবোর্ডের বাক্স। বাক্সটি খুলতেই একটি টাইপ সি এবং ইউএসবি টাইপ কেবল পেয়ে যাচ্ছি এবং একটি ইউজার ম্যানুয়ালও থাকছে। এবং সবশেষে পেয়ে যাচ্ছি আমাদের কিবোর্ড। কিবোর্ডের দুই পাশে ২ টি ফোম প্যাড দেওয়া হয়েছে এবং তা থেকেই বোঝা যাচ্ছে কিবোর্ডটি খুব ভালোই প্রোটেকশনে এসেছে। এই হচ্ছে কিবোর্ডের ফার্স্ট ইমপ্রেশন। কিবোর্ডটি বেশ পোক্ত। কিবোর্ডের পিছনের সাইডে চারপাশে ৪ টি রাবার দেওয়া আছে এবং এর পিছন দিয়ে টাইপ সি কেবল ইনপুট পয়েন্ট রয়েছে। এর পিছনে ২ টি হাই অ্যাডজাস্টমেন্ট ফিট আছে যা বেশ শক্ত এবং ওঠাতেও একটু প্রেসার দিতে হয়। হাই ফিটের উপরের সাইডে রাবারও আছে। এই কিবোর্ডে 96% কম্প্যাক্ট পূর্ণ আকারের কনফিগারেশন রয়েছে যা ডেস্কের উপর বেশি জায়গাও নেয় না। কিবোর্ডের সামনের সাইডে ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে। হয়তো এই ব্র্যান্ডিং লোগোটাকে পিছনে নিলেও ভালো হতো। এর পিছনের ডিজাইনটাও সিম্পলের মধ্যে ভালোই লেগেছে। এটি হাতে নিলে বেশ ভালোই একটি ওয়েট ফিল করা যায়। এটির ওয়েট অনুমান করতে গেলে ৫০০ গ্রামের একটু বেশি হবে এবং এটি বিল্ড কোয়ালিটি এই বাজেটে এতটাই পোক্ত যে আমি টিট করছি কিন্তু এটি কিছুই হচ্ছে না। সো এই বাজেট অনুযায়ী এটার বিল্ড কোয়ালিটি 10 on 10। এবার আমরা এই কিবোর্ডটিকে প্লাগ ইন করব। প্লাগ ইনের জন্য বেশ বড় তারই দেওয়া হয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কেবল রাউটিং এর জন্য ২ টি পয়েন্টার দেওয়া হয়েছে। আপনারা এভাবে সহজেই আপনাদের ইচ্ছে মতো কেবলগুলো প্লেস করতে পারবেন। এই কিবোর্ডটি গেমারদের জন্য একটি বড় প্লাস পয়েন্ট। 96% লেআউট হওয়ায় সেশনের সময় আঙ্গুলের ক্লান্তি কমাতে সাহায্য করে। এই কি ক্যাপগুলো খুবই সফট। এই কিবোর্ডের অন্যতম বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি হলো এটির ব্যাকলাইট। এটি কিবোর্ডের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি যারা অন্ধকারে কাজ করেন তারা সহজেই এটির আলোতে কাজ করতে পারবেন। এই কিবোর্ডের মাল্টিপল লাইটিং মোড আছে। এটি আপনারা কিবোর্ডের FN প্লাস ইনসার্ট বাটন ক্লিক করে আপনার ইচ্ছে মতো যে কোনো মোড দিতে পারবেন। FN প্লাস ডাউন অ্যারো কি প্রেস করার মাধ্যমে আপনারা কিবোর্ডের ব্রাইটনেস কমাতে পারবেন। কিবোর্ডের রাইট অ্যারো কি ইউজ করে RGB স্পিড বাড়াতে পারবেন এবং লেফট অ্যারো কি ব্যবহার করে স্পিড কমাতে পারবেন। FN প্লাস হোম কি প্রেস করে কিবোর্ডের ব্যাকলাইটটি বন্ধ করে দিতে পারেন। এই কিবোর্ডের একটি ইন্টারেস্টিং ফিচার হচ্ছে আপনি এটি লক করতে পারবেন। এটি যাদের বাসায় পেটস আছে তাদের জন্য বেশি হেল্পফুল হবে। এই কিবোর্ডের ব্যাকলাইটের সাহায্যে আপনারা খুব সহজেই অন্ধকারের মধ্যেও কাজ করতে পারবেন। এই কিবোর্ডের এই লাইটগুলো কন্ট্রোল করবেন আপনারা এই যে নাম লক ক্লিক করার মাধ্যমে। অর্থাৎ আপনি যদি নাম লকটা অফ করে দেন তাহলে এই বাটনগুলো কাজ করবে না, আর যদি অন করে দেন তাহলে এগুলো কাজ করবে। ঠিক একইভাবে ক্যাপস লক অন করলে সেকেন্ড লাইটটা জ্বলে ওঠে এবং লাস্টে যে লাইটটা এটা হচ্ছে গিয়ে আপনার কিবোর্ডটাকে লক করে দেয়। এই কিবোর্ডের সাথে যেহেতু কোনো কিক্যাপ পুলার দেওয়া হয়নি, তাই আমার কাছে আগে থাকা একটি কিক্যাপ পুলার দিয়ে আপনাদের খুলে দেখানোর চেষ্টা করব। কিক্যাপগুলো খোলার সময় আমার বেশি একটা হার্ড প্রেস করতে হয়নি। বাজেট রেঞ্জের অনুযায়ী তার কিক্যাপের যে রাবারটা এটা বেশ ভালোই দিয়েছে এবং আমাকে বেশি হার্ড প্রেসও করতে হয়নি। এখানে যে হটকিটা দেখতে পাচ্ছেন এটা উঠানো সম্ভব না। আপনাদের কিবোর্ডের কোনো কিক্যাপ যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা আপনারা চেঞ্জও করতে পারবেন না। এখানে যেহেতু কোনো কিক্যাপসও দেওয়া নেই, কিক্যাপ কুলারও দেওয়া হয়নি, তাই এটা উঠানো সম্ভব না এবং এই কিক্যাপটা বসাতে আমাকে বেশি পুশও করতে হয়নি, এটা জাস্ট ইজিলি বসে পড়ছে। এখন আমরা এই মেকানিক্যাল কিবোর্ডের সাউন্ড টেস্ট করব। এই বাজেট রেঞ্জ অনুযায়ী এই সাউন্ড কোয়ালিটি আসলে এক্সপেক্টেড। সো ওভারঅল দেখতে গেলে কিবোর্ডটি বেশ ভালোই, কিন্তু এই ব্যাকলাইটটা যদি আরেকটু ব্রাইট হতো তাহলে ভালো লাগতো। কিন্তু একই সাথে যদি আমরা বাজেটের কথা চিন্তা করি তাহলে এটি পারফেক্ট আছে। গেমারদের পাশাপাশি পেশাদারদের জন্য এটি একটি বেস্ট চয়েস হবে এবং আপনারা যারা দীর্ঘদিন ব্যবহার করার জন্য কিবোর্ড খুঁজছেন তাদের জন্য এটি বেস্ট চয়েস নাও হতে পারে, কারণ এগুলার হট সোয়াপেবল না। সেহেতু এখানে কোনো একটি কি নষ্ট হয়ে গেলে আপনারা চেঞ্জও করতে পারবেন না, অর্থাৎ আপনাদের পুরোটা কিবোর্ডই বাদ হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে আমাকে জানাবেন, যেহেতু এটা আমার ফার্স্ট ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।